গুড মর্নিং ফ্রেন্ড। আজ আমি চলে এসেছি সুন্দরবন। তো এখনও পর্যন্ত ফেরিতে উঠিনি। আমাদের ব্যাকপ্যাক থেকে ওয়েলকাম একটা নতুন ব্লগে। তো চলুন, এই আমাদের আজকে আমরা এসেছি বাসটাই করে, বাকি গল্প যেতে যেতে হবে। সবেমাত্র ভোর হয়েছে, তো সেই কারণে এখনও লঞ্চ ছাড়িনি। গুটি গুটি পায়ে হেঁটে চলেছি ফেরিঘাটের দিকে। তো যে ড্রাইভার দাদা ছিল, সে ড্রাইভার দাদা বলে সাইড দিয়ে চলে গেলে একটুখানি 2 মিনিটের রাস্তা, তাই সেদিকে রওনা দেওয়ার পালা আরম্ভ হয়েছে বাকিদেরও। কিছু ট্রলার দেখা যাচ্ছে এখান থেকে, বাট এটা তো আমাদের ট্রলার নয়, ওই দিকেই হবে। যা যাক, কিছুজন মাছ ধরছে সকালবেলায়। এখন জল আছে এতটা নিচে, যখন ফুল জোয়ার আসে তখন এখান থেকে হাত ধোয়ার মতো জল চলে আসে, এই দাদা বললেন। এই যে ওইদিকে দেখা যাচ্ছে ফেরি। যাই, উঠি। এই যে চলে এসছে আমাদের জেটি, ওই যে লঞ্চ দাঁড়িয়ে। আস্তে আস্তে উঠে পড়া যাক। আমাদের গন্তব্যে যাওয়া স্টার্ট। সানরাইজের সাথে নামটা দাওনি। ভাটার জন্য ট্রলার বন্ধ ছিল খানিক্ষণ, এবার আবার নোংরটা তুলছে, এরপর আবার চালু হবে। অনেক লোক দাঁড়িয়ে গল্প করতে আমি চলতে পারি না। আমাদের বোট সামনের দিকে এগিয়ে চলেছে তার নিজের গতিতে। চলছি আমরা সুন্দরবনের পথে। গদখালি, এটা হচ্ছে গদখালি।
বকখালি এই দিকে আছে কোসোবা। নেমেছি গোসাবাতে, এখানে লঞ্চ দাঁড় করিয়েছে। এখানে দেখার মতো দুখানা বাংলো আছে, একটা হচ্ছে হ্যামিল্টন সাহেবে, আর একখানা বাংলো বললো। চলুন দেখা যাক কি কি আছে বাংলোতে, যদি দু একখানা বাঘের দেখা মেলে। এটা হচ্ছে গোসাবা থানা, থানার পাশে বেশ ভালো সুন্দর গাছ লাগানো আছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্যালেস। তো এখানে আপনার চার্জ আছে 5 টাকা করে। বেশ সুন্দর জায়গা, পার্ক মতো আছে, এটা একদমই ছোট। খুবই ছোট জায়গা, বেশি বড় জায়গা নয়। যেন ওই পাশে কিছু হয়তো আছে। এখানে একখানা পুকুর আছে। একটা বুদ্ধদেবের স্ট্যাচু আছে। ছোট্ট একটু পার্ক, একখানা স্লাইডার আর একখানা এটা আছে, আর কিছু মূর্তি আছে বানানো। বাস এইটুকুনি ছোটই জায়গা। এখানে দুটি স্ট্যাচু বসানো আছে। এটা হচ্ছে হ্যামিল্টন বাংলো। শুধু এই একখানা বাংলো পড়ে আছে, বাকি পাঁচিল যা যা আছে মোটামুটি ভেঙে সব মার্কেট হয়ে গেছে। সামনে কিছু প্রোগ্রাম হচ্ছে কুইজের উপর। ছোট্ট পুকুর আছে, এখানে পুকুরের পরিমাণটা অত্যাধিক হারে বেশি। আমাদের দিকে যেমন হচ্ছে পুকুর হাতে গুনে খুঁজতে হবে, এখানে মোটামুটি অনেক পুকুরে আমি দেখতে পাচ্ছি চোখে। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এখানে ভালো কোশ্চেন করছে, অ্যানসার দিয়ে দেবেন। সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। এ গ্রুপের জন্য একটা হাততালি। চতুর্থ রাউন্ডের শেষে এ গ্রুপ এখনো খাতা খুলতে পারেনি। বি গ্রুপ 15, সি গ্রুপ 5, রোদে পুড়ে লাভ নেই, তার থেকে বরঞ্চ ই গ্রুপ পালাই। 15, এস গ্রুপ বেকার পুরের লাভ নেই, সেই কারণে তাড়াতাড়ি করে চলে এলাম বোটের কাছে। তো জেটির এখানে চলে এসেছি। এবার আপনাদের একবার নৌকাটা একটু দেখিয়ে দিই, আমাদের লঞ্চটা। এখানে পরপর 2-3টে ঘাট আছে, যেমন এই ঘাটে 1, 2, 3টে আছে দাঁড়িয়ে ট্রলার। তো সেরকম এই পাশেও আরও আছে, এই পাশে ওই পাশে, ওই পাশের ঘাটটা একদম পুরো ডাইরেক্ট আপনার যাই রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার ওখানে। চলুন, এই হচ্ছে আমাদের লঞ্চ মনোরমা। এটা হচ্ছে বোটের আপস্টে, এটা হচ্ছে টাউন। এরকম বেড করা আছে কিছু, বাস আরামসে আপনারা রেস্ট করতে পারেন। কেউ যদি গ্রুপ বুক করতে চায় এখানে কল করে নেবেন, গ্রুপ বুক করে নেবেন। রেট সম্বন্ধে আইডিয়াবেল নয়, এখনো পর্যন্ত আমি জিজ্ঞাসা করিনি। চলুন ওপরে, এইখানে একখানা ল্যাট্রিন আছে, এদিকে একখানা প্রমোট আছে, কেউ গেছে মনে হয়, বন্ধ আছে।
উপস্টেয়ারে এখানে বসার জায়গা, ড্রাইভার রুম। আর এইদিকে কিছু রান্না করার আয়োজন চলছে। নদীর ওপর দিয়ে বোটে যেতে যেতে অনেক ঘন জঙ্গল তো দেখতে পাচ্ছি, কিন্তু না বাঘ মামার দেখা, না কোনো পশুর দেখা পাওয়া গেছে। শুধু জঙ্গল আর জঙ্গল, আর শুধু জল। আবার নেমেছি ফেরি থেকে একখানা মন্দির দর্শন করতে। এখানকার 2-4টে খুদে মেম্বার। দুপাশেই রয়েছে পুকুর। এদিকে কিছু মাছ মনে হচ্ছে কিলবিল করছে। এদিকে এখনো একটা মাছের দেখা এখনো পাইনি। এখানে নোনা জলটাই বেশি ঢোকে। নেমেছি পাখিরালয়ে। আছে বেশ কিছু মার্কেটের দোকান। অরিজিনাল বাঘ তো দেখতে পাইনি, এবার বাঘ আছে। বেশ কিছু দোকান আছে, পরপর অনেকগুলোই। দেখা যাক আর কি কি আছে। এইদিকে এখানে বড় সাইজের আছে বাঘ। অরিজিনাল বাঘের দেখা না পেলেও ডুপ্লিকেটের তো দেখা তো পেয়েছি। আবার চোর আবার এইটা